হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু নলেজ টিউনার। এটি হলো টিপি লিঙ্ক AC1350 ওয়্যারলেস ডুয়েল ব্যান্ড রাউটার, যার মডেল নাম্বার আর্চার C60। বিশদ জানতে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, এটি হলো রাউটার যেটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি, যার প্রাইস 2499, কিন্তু এমআরপি 4599। সবার প্রথমে এটিকে আনপ্যাক করা হচ্ছে। জাস্ট ফার্স্ট লুক দেখুন, এরকম দেখাবে, যার বাঁদিকে উপরে লেখা আছে টিপি লিঙ্ক AC1350 ওয়্যারলেস ডুয়েল ব্যান্ড রাউটার আর্চার C60, এবং বাঁদিকে 5 অ্যান্টেনা ফর ফাস্টার AC ওয়্যারলেস ওয়াইফাই অ্যান্ড গ্রেটার কভারেজ, এবং নিচে আছে 450 Mbps প্লাস 867 Mbps। এবার এটাকে আমরা আনবক্স করি। উপরে প্লাস্টিকের কভারটাকে সবার প্রথমে আমরা খুলে ফেলি। এটা তার পিছন দিকে। এখানটা ফিজিক্যাল ড্যামেজ হয়েছে ক্যারিং এর জন্য, ফিজিক্যাল ড্যামেজ। ওভারঅল বক্সের লুকটিকে এরকম দেখাবে। এর ভিতরে কন্টেন্টটিকে দেখা যাক কি কি আছে। সবার প্রথমে যেটি দেখা যাচ্ছে, এটি হলো মেন ওয়্যারলেস রাউটার। সাইডে থাকলো কিছু কুইক ইনস্টলেশন গাইড, অ্যান্ড ওয়ারেন্টি কার্ড। এটি হচ্ছে ইথারনেট কেবল। নেক্সট যে কন্টেন্টটি আছে সেটা হচ্ছে অ্যাডাপ্টার, যার 12 ভোল্ট 1 অ্যাম্পিয়ার, দ্যাট ইজ 12 ওয়াট। এবার আমরা চলে আসি মেন রাউটারে। রাউটারে 5টি অ্যান্টেনা আছে, যার দুই সাইডের এবং মাঝখানের যে অ্যান্টেনাটা আছে সেটি হচ্ছে 2.4 গিগাহার্টজ। তার সাইডে দুটি হচ্ছে 5 গিগাহার্টজ অ্যান্টেনা। এবার আমরা দেখে নিই পিছনের দিকের। এবার আমরা এক নজরে দেখে নিই কিছু বেসিক ইনফরমেশন। ব্র্যান্ড হচ্ছে টিপি লিঙ্ক, মডেল আর্চার C60, মডেল নেমও সেম আর্চার C60, মডেল ইয়ার 2016, ওয়েট 862 গ্রাম, ডাইমেনশন 14.4 into 3.7 into 23 সেন্টিমিটার, মডেল আইটেম নাম্বার আর্চার C60, processor 1, content router, power supply unit, ethernet cable, quick installation guide. Next, color screen no, voltage 12 volt, weight wattage 12, battery included no, battery required no, data transfer rate 867 megabyte per second, wireless type 2.4 gigahertz radio frequency and 5 gigahertz radio frequency, GSM frequency 5 gigahertz, number of ports 5, connection type wireless, included rechargeable battery no, included AC adapter yes. আজকের মতো এইটুকুই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে বেল আইকনটি আছে ওটাকেও এনেবল করতে ভুলবেন না। দেখা হবে সামনের মঙ্গলবার নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।